আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মোমো রেসিপি নিয়ে এসেছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ 2টি কুচি করে, কাঁচামরিচ 6 থেকে 7টি, রসুন 1টি আর কুমড়া নিয়ে নিয়েছি কুচি কুচি করে। এখন প্যানে 1 টেবিল স্পুন বা 2 টেবিল স্পুন কুকিং অয়েল গরম করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সবজি হালকা ভেজে নেব। অনেকে মোমোর ভিতরে কাঁচা ভেজিটেবল ইউজ করে থাকে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন হাফ টি টেবিল স্পুন রেড চিলি পাউডার দিয়ে দেব। দিয়ে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন 1 টেবিল স্পুন সয়া সস দিয়ে দেব। স্বাদের জন্য 1 টি টেবিল স্পুন সুগার দিয়ে দিব। মোমোর ভিতরে ব্যবহার করার জন্য ভেজিটেবল রেডি হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা তৈরি করে নিব। এর জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি অয়েল ইউজ করব না। আর মোমোর রুটির ডোটা একটু শক্ত হবে। নর্মালি রুটির জন্য যেরকম ডো করা হয় এর থেকে একটু শক্ত করে করতে হবে। এখন আমি একটি বড় সাইজের রুটি বানিয়ে রুটিটি সাইজ মতো কেটে নিব। এখন একটি ছোট রুটি আর একটু বেলে নেব। যাতে করে টেস্ট ভালো আসে। রুটিটি মোমো তৈরির জন্য রেডি হয়ে গেছে। এখন আমি মিডলে একটু বেশি পরিমাণ ভেজিটেবল দিয়ে মোমো বানিয়ে নেব।
এখন মোমো সিদ্ধ করতে দিয়ে দিব। মোমো দেওয়ার আগে প্লেটটিতে হালকা পরিমাণ তেল মিশিয়ে নিব যাতে করে লেগে না যায়। এখন 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মোমোগুলো সিদ্ধ করে নিব। আমার মোমো তৈরি হয়ে গেছে। এখন আমি মোমো খাওয়ার জন্য একটি চাটনি বানিয়ে নিব। চাটনিটি বানানোর জন্য 10 থেকে 12টি শুকনো মরিচ কুসুম গরম পানিতে 15 মিনিট ভিজিয়ে রেখেছি। 2টি পেঁয়াজ নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, রসুন, পুদিনা পাতা। এগুলো প্রথমে হালকা তেলে একটু ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মোমো এবং মোমোর সাথে খাওয়ার জন্য চাটনি তৈরি হয়ে গিয়েছে। যদি আপনাদের আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।